বর্তমানে সোশ্যাল মিডিয়া জুড়ে খুবই পপুলার মুশফিক ফারহানের এই আরজে নাটকের স্যাড ব্যাকগ্রাউন্ড মিউজিকটি। তাই আমি আপনাদের জন্য ওই ব্যাকগ্রাউন্ড মিউজিক থেকে বেস্ট স্যাড অংশটাকে কেটে আমি আপনাদের জন্য রিংটোন হিসাবে বানিয়ে রেখেছি। আপনারা যদি চান এই স্যাড ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে আপনার ফোনে রিংটোন হিসাবে দিয়ে রাখতে পারেন। এই রিংটোনটা আমি মেক করে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে রেখেছি, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এখন আসুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে নামানোর পর কিভাবে আপনার ফোনে রিংটোন হিসাবে সেট করবেন। তো আপনি আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে এই রিংটোনটাকে নামানোর পর আপনি চলে যাবেন আপনার ফোনে থাকা সেটিংসে আসার পর এখান থেকে স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। তারপর এখানে একটি অপশন পেয়ে যাবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামে, এটার মধ্যে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনি চলে যাবেন রিংটোনে আসার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনারা ক্লিক করে দিবেন চুজ লোকাল রিংটোনের মধ্যে। দেন এখান থেকে আপনার ফাইল ম্যানেজারটিকে সিলেক্ট করে দিবেন। দেন আপনার ফাইল ম্যানেজার থেকে এই আরজে সেট রিংটোনটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ওকেতে টাচ করে দিবেন। তো এখন সবার লাস্টে আপনার ফোনের মধ্যে এই রিংটোনটাকে কনফার্ম করার জন্য এইখান থেকে অ্যাপ্লাইয়ের মধ্যে ক্লিক করে দিবেন। দেন আপনি এখান থেকে আপনার সিমটাকে সিলেক্ট করে দিবেন। আপনার ফোনের মধ্যে যদি দুইটা সিম লাগানো থাকে, আপনি কোন সিমের মধ্যে এই রিংটোনটাকে দিতে চান ওই সিমটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে ওয়ান সিমের মধ্যে এই রিংটোনটাকে সেট করতে চাচ্ছি, তাই এখান থেকে ওয়ান সিমের মধ্যে সিলেক্ট করে দিব। সো ভিউয়ার্স, এখন কিন্তু এই আরজে সেট রিংটোনটা আমার ফোনের মধ্যে সেভ হয়ে গেছে। এখন থেকে কেউ যদি আমাকে কল করে তাহলে কিন্তু এই রিংটোনটাই আমার ফোনের মধ্যে বাজবে। সো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।